আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে দেখাবো মজাদার ইলিশ মাছ ভুনা। ইলিশ মাছ কম বেশি সবাই খেতে ভালোবাসেন। খুবই সহজভাবে এই রান্নাটি করতে পারবেন আপনারা। আশা করছি রেসিপিটি ভালো লাগবে আপনাদের। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখে নেই কীভাবে আমি ইলিশ মাছ ভুনা করব। এখানে আমি দুটি ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এখন ভাজার জন্য হলুদ, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে মাছগুলো দিবেন আপনারা, যেন শরীরে তেল ছিটে না পড়ে। মাছগুলো এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। আস্তে আস্তে উল্টাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছ ভাজা হয়ে গেছে। এখন রান্না শুরু করব। চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। দিয়ে দিব পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। মাঝে মাঝে নেড়ে দিব।
তরকারির ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো, পরিবেশন করব। তো ভিউয়ার্স, হয়ে গেল আমার ইলিশ মাছের ভুনা। খুবই সহজভাবে আমি রান্নাটি কমপ্লিট করেছি। আশা করছি ভালো লেগেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।